বন্ধুরা, নন্দিনীদা কুকওয়াম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বর্ষাকাল তো এসে গেছে। এখন এই রকম বর্ষার দিনে সন্ধেবেলায় বেশ চা কফির সাথে একটুখানি স্ন্যাক আইটেম বা একটু ভাজাভুজি, ডিপ ফ্রাই এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই কথা মনে রেখে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিরামিষ স্ন্যাক আইটেম, সেটা হলো মোচার চপ। এটা কিন্তু করতে খুব একটা ঝামেলার কিছু নেই, তবে মোচাটা কাটার একটা ব্যাপার থাকে, যে সেইটা কিন্তু আমি আমার সাধ্যমতো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে মোচা কীরমভাবে কাটতে হয়। তাহলে এসো দেখে নিই কীরকম করে বানাবো মোচার চপ। এই দেখো, আমি একটা মোচার ফুলগুলোকে ভেতর থেকে আগে খুলে নিতে হবে। তারপরে প্রত্যেকটা ফুলকে আলাদা আলাদা করে ধরে আমি যেরকমভাবে দেখিয়েছি ভিডিওতে সেরকমভাবে, যেমন এই ফুলটা দেখো, এটা খুলবে। এই মাঝখানে একটা সরু স্ট্রিং থাকে, যার মাথার ওপরে একটা কালো মতো স্পট মতো থাকে, সেইটা আর তার গায়ে যেটা লেগে থাকে সেইটাকে কিন্তু তোমরা বাদ দিয়ে দেবে। দেখো, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে সরু মতো সুতোর মতো ওর মাথার ওপর একটু কালো মতো থাকে, এটাকে তোমরা বাদ দিয়ে এটাকে খুব সরু সরু করে কুচিয়ে নিতে হবে। খুব সরু সরু করে কুচিয়ে নিলে কি হবে, এটা খুব ভালো, পরে পুরটা খুব ভালো করে মিশবে। এইভাবে আমি পুরো মোচার ফুলগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিলাম। নিয়ে এইবার এটাকে আমি 1 কাপ জল দিয়ে প্রেসার কুকারে একটুখানি হলুদ দিয়ে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে তাতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। এটাতে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ তেল আছে, সর্ষের তেল। এবার এর মধ্যে আমি গ্রেট করা আদা 1 চামচ দিলাম, আর 2টো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে দিলাম। গ্রেট করা আদা দিলে মুখের মধ্যে এটা পড়লে খুব খেতে ভালো লাগে। এবার এর মধ্যে আমি 2 চামচ রোস্টেড বাদাম আর ছোট ছোট করে টুকরো করে কাটা নারকেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তোমরা কেউ চাইলে এর মধ্যে কিশমিশও দিতে পারো। এবার আমি 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1/2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার 2-3 চামচ জল দিলাম, যাতে শুকনো গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি সেদ্ধ করা মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার পুরো মশলাটার সাথে মোচাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে, তা নইলে কিন্তু তলা ধরে যাবে। এইবার বেশ কিছুক্ষণ মোচাটা নাড়াচাড়া করে নেবার পর একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ একটু হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলু সেদ্ধটা কিন্তু এই মোচার চপের বাইন্ডিংয়ের কাজ করবে। মোচার তুলনায় আলুটা কিন্তু খুব অল্প দিতে হবে, তা নাহলে কিন্তু মোচার টেস্ট পাওয়া যাবে না। এইবার আবার সবটাকে একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পুরটা তৈরি করে নিতে হবে। মোচাটা সেদ্ধ করার সময় কিন্তু তোমরা কখনো কোনো নুন দেবে না, কারণ পরে এইগুলো পুরটা তৈরির সময় নুন পড়বে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখো, ময়েশ্চারটা অনেকটাই
শুকিয়ে এসছে। এতে কিন্তু ময়েশ্চার খুব বেশি ময়েশ্চারটা থাকলে কিন্তু চলবে না, বাইন্ডিংটা ভালো হবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ একটু শুকনো শুকনো করে নিতে হবে। এইবার স্বাদ মতো নুন দিলাম, আর স্বাদ ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম। এবার নুন আর চিনিটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে পুরোটার মধ্যে মিশিয়ে নিতে হবে, তা নইলে কিন্তু এক জায়গায় নুন থাকবে, এক জায়গায় থাকবে না। বর্ষার দিনে বিকেল সন্ধে চা বা কফির সাথে এই ধরনের একটু মুখরোচক স্ন্যাক আইটেম থাকলে তো আর কোনো ব্যাপারই না, দারুণ দিনটা কেটে যায়। আমি কিন্তু এটা একটা নিরামিষ স্ন্যাক আইটেম দেখিয়েছি, যাতে তোমরা যে কোনো দিন খেতে পারো। এবার আমি 1/4 চামচ আমার বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটুখানি 1 চামচ মতো, ছোট চা চামচের 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। এবার দেখো, বেশ 5 থেকে 7 মিনিট ধরে আমি কিন্তু অল্প আঁচে নাড়াচাড়া করে এটা থেকে কিন্তু ময়েশ্চারটা একদম পুরো চলে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে শিফট করে নেব, এবং যতক্ষণ না এটা রুম টেম্পারেচারে আসে ততক্ষণ কিন্তু এই পুরটা দিয়ে চপ বানানো যাবে না, সেইটুকু সময় কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। এবার এটা রুম টেম্পারেচারে এসে গেছে। এবার এই পুরটা থেকে প্রয়োজন মতো নিয়ে লম্বা লম্বা কাটলেটের আকারে গড়ে নেব। এটা ঠিক কাটলেট নয়, এটা ক্রোকের আকারে আমি গড়ে নিচ্ছি। একটা মোচা থেকে আমার এই এতগুলো চপ হয়েছে। এবার আমি একটা পাত্রে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার প্রয়োজন মতো জল দিয়ে একটু পাতলা করে গুলে নেব। এবার গড়ে রাখা মোচার চপগুলো কর্নফ্লাওয়ারের গোলায় ভালো করে কোট করে ব্রেড ক্রাম্বের মধ্যে রোল করতে হবে। এক হাত দিয়ে কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাবে, আর অন্য হাতটা দিয়ে শুকনো হাতটা দিয়ে ব্রেড ক্রাম্বে রোল করবে। এই চপটা কিন্তু ডবল কোটিং হবে। আবার কর্নফ্লাওয়ারের গোলায় আর একবার ডুবিয়ে নিলাম, নিয়ে আর একবার ব্রেড ক্রাম্বে রোল করে তুলে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা মোচার চপকে ডবল কোটিং করে নিতে হবে। এই অবস্থায় এই যে ডবল কোটিং হয়ে গেল, এরপরে কিন্তু তোমরা চাইলে এটাকে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে 1 সপ্তাহ কিন্তু খুব সহজেই তোমরা স্টোর করতে পারো। এরমভাবে গড়ে রেখে দেবে, তারপর যখন প্রয়োজন মতো তোমরা ফ্রিজ থেকে বার করে ডিপ ফ্রাই করে নিতে পারো, বা হঠাৎ করে বাড়িতে গেস্ট এসে গেলে যদি এরকম তোমাদের কাছে স্টোর করা থাকে তাহলে কোনো ঝামেলাই হয় না। এবার আমি একটা কড়াই গরম করে
ডিপ ফ্রাই করার মতো একটু বেশি করে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু চপটা দেওয়ার সাথে সাথে বাইরের কোটিংটা তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম হট করে নিতে হবে টেম্পারেচারটা। এইবার দুটো আমি দিয়ে দিলাম প্রথমে চপ, আর একটা দিলাম। এইবার এই চপগুলোকে এই ছাকা তেলে বেশ উল্টে পাল্টে ভালো করে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো এবার চপগুলো কিন্তু বেশ ভালো ব্রাউন হয়ে গেছে, লালচে হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। একটা টিস্যু পেপারের ওপর রাখছি, এতে এক্সট্রা অয়েলটা সোক করে নেবে। আমার সবকটা চপ ভাজা হয়ে গেছে। এবার এই মোচার চপগুলো আমরা চা দিয়ে খাবো, খুব সুন্দর খেতে হয়। এবং এই সময় যে আবহাওয়া বাইরের বর্ষার দিনে এই ধরনের খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো একটা চপ তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। কি সুন্দর! যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করো, নিজেদের বন্ধুদের গ্রুপে আমার চ্যানেলটা শেয়ার করো। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের রেসিপিতে।